দিদিদের দেখে আর দিদিকে সামনে রেখে সিপিএম বলুন, আমার যে লড়াই হয়েছে সেটা জায়গাটা বুকে, সেটা প্রশাসন জানে, তৃণমূল কংগ্রেসের নেতারা জানেন, সব থেকে সব বলি দিদি জানেন। দিদিকে সামনে রেখে আমাদের যে 2026 লিখে রাখুন, 2/3 জয়ী হয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আজকে হোলি উৎসবে সবাইকে ধন্যবাদ জানাই, হোলি মোবারক, সকলে ভালো থাকুন, মঙ্গল কামনা করি। আজকে কিছু জিনিস মানুষ যেটা হচ্ছে যে আমাদের সম্প্রীতি এবং সংবিধান অভাববোধ দেখতে পাচ্ছি। এই কালচার ছিল না আমাদের কালচার হচ্ছে সারে যাহা সে আচ্ছা হিন্দুস্তান আমার, এই বিশ্বাসী। আমি মনে করি দিদি আমাদের বাংলার গর্ব, দিদি হচ্ছে ভারতের সেকুলার গর্ব, সেকুলার লিডার হিসাবে যদি মনে করি ভারতবর্ষে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আর একটা পদ্য হচ্ছে যে বাংলার মানুষ 10 কোটি 12 কোটি মানুষের মধ্যে যে আমাদের অভিভাবক, সেই বাংলার মা, তার প্রতি ভরসা এবং বিশ্বাস রাখবেন সমস্ত সম্প্রদায়ের মানুষ। আমি মনে করি দিদির প্রতি ভরসা বিশ্বাস রাখবেন এবং আমাদের সেকুলারিজম যাতে আমাদের সারে যাহা সে আচ্ছা হিন্দুস্তান আমরা, এই বজায় থাকুক। হিন্দু মুসলিম শিখ এই এরিয়াটা হচ্ছে আমাদের একটা মিনি ভারতবর্ষ। সেই মিনি ভারতবর্ষে হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ আছেন। আমাদের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমাদের সেকুলারিজম বজায় থাকবে। আমাদের আদর্শ মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার গর্ব মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবক মা। আমি মনে করি সেই বাংলার আগামী দিনে 2026 যারা অনেক প্ররোচনা করছেন, দিদি আবার 200% 2/3 সালে এই 2026-এ 2/3 ভোট জিতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আজকে হোলি দিবসে সকলকে শুভকামনা রইল এবং বড়দের প্রণাম এবং সমবয়সীদের শুভেচ্ছা রইল। আসুন আমরা হোলিকে কেন্দ্র করে যে সম্প্রীতির যে উৎসব, সেই সম্প্রীতি উৎসব বাংলা তথা ভারতবর্ষের পরম্পরা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকুক। এইটাই আমাদের কাছে দিদির আদর্শকে সামনে রেখে 2026-এর যে লড়াই, সেই লড়াই আমরা কোনো মতেই সংবিধান নষ্ট করতে দিচ্ছি না এবং সেকুলারিজম বজায় থাকবে। হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায় এক হয়ে একটাই আওয়াজ যে আমাদের শান্তি, সেই শান্তির সেকুলারিজম এবং সংবিধান যাতে বজায় থাকুক, সেইটা দিদি, আমাদের সকলের দিদি এবং মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার গর্ব, আমাদের বাংলার মা এবং আমাদের ভারতবর্ষের সেকুলার লিডার যদি হয়, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।